প্রথমে দেখে নিই আমরা কীভাবে বাংলা কিবোর্ড অ্যাড করতে হয় আইফোনে। সেটিং অপশনে গেলাম, তারপর জেনারেলে যাব। আমরা জেনারেল থেকে কিবোর্ডে যাব। কিবোর্ডে ট্যাপ করার পর কিবোর্ডস একেবারে উপরে অপশন আছে, এখানে ট্যাপ করলে অ্যাভেলেবেল কিবোর্ডসগুলো দেখা যাবে। যদি বাংলা অ্যাভেলেবেল না থাকে তাহলে অ্যাড নিউ কিবোর্ডে ট্যাপ করলে কিবোর্ডের লিস্ট আসবে, সেখান থেকে বাংলা চুজ করা যাবে। চুজ করলে এটা অ্যাভেলেবেল কিবোর্ডগুলোর সাথে উপরে দেখা যাবে ওই অপশনে। এখানে দেখা যাচ্ছে বাংলা আছে। এ হচ্ছে যে বাংলা কিবোর্ড সেট করার নিয়ম। এখন আমরা দেখি র অক্ষরটা কীভাবে পাওয়া যায় বাংলা কিবোর্ডে। প্রথমে গ্লোব সাইনে ট্যাপ করলাম বাংলা কিবোর্ড দেখার জন্য। তারপর সাপোজ আমরা বাড়ি ওয়ার্ডটা লিখব, বয় আকার বা, তারপর আমরা ডর উপর যদি প্রেস অ্যান্ড হোল্ড করি তাহলে র ভিজিবল হয় এবং এভাবে বাড়ি লেখা যায়। অনেকেই অসুবিধায় পড়ে র অক্ষরটা খুঁজে পায় না, এজন্য আমার এই ভিডিও। থ্যাংক ইউ।